হাওড়া মেট্রো। গুড ইভিনিং। দেখেন হাওড়া মেট্রো আজকে খুলে গেছে। আমি হাওড়া মেট্রোতে এসেছি। আমরা গঙ্গার নিচে দিয়ে আমরা এসপ্ল্যানেড যাব। এইখানে বুড়ো আছে। এই যে আমার গিন্নি চলেছে আগে আগে। দেখেন কত সুন্দর হাওড়া মেট্রো স্টেশনটা, অত্যন্ত সুন্দর হাওড়া মেট্রো স্টেশন, দুর্দান্ত অসাধারণ লাগছে। আজকে জনসাধারণের জন্য আজকে খুলে গেছে। আমার ব্যাগটা চেকিং করতে পাঠানো চেক। স্মার্ট কার্ড ইউজ করলাম, এখানে ঢুকলাম ভিতরে। দেখেন কত সুন্দর। আজকে কিন্তু জনসাধারণের জন্য খুলে গেছে পুরো মেট্রো। আমরা যাব এসপ্ল্যানেড গঙ্গার নিচে দিয়ে। এই যে আমার গিন্নি আগে আগে চলেছে, সঙ্গে রিয়া আছে। এটা কিন্তু অনেকটা নিচে, ফ্ল্যাটটা যাচ্ছে কিন্তু অনেকটা নিচে। অনেকটা উপর থেকে অনেকটা নিচে, কমসে কম তো 70 থেকে 100 ফিট তো হবেই। এত নিচে 100 ফিটেরও বেশি হবে হয়তো। পুরো ফাঁকা একদম। কিছুদিন আগেই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাকে ইউজ করেছিলেন, মানে ওপেন করেছিলেন, উদ্বোধন করেছিলেন। আরও নিচে যাচ্ছি আমরা। ওপর থেকে প্রথমে 50 ফুট প্রথম নেমেছিলাম, 100 ফুট, আবার তার উপরেও আরও 100 ফুটেরও বেশি নেমেছিলাম। এখনও আবার নামছি ওপর থেকে। দেখুন আবার আরও নিচে আসছি। এই যে অসাধারণ, এটা তো একদম বিদেশের মতো। এইটা কিন্তু একদম বিদেশের ধাঁচে তৈরি করেছে এই মেট্রোটা। একদম বিদেশে যেরকম আমরা দেখে থাকি সেই বিদেশের ধাঁচেই কিন্তু এখানে তৈরি করেছে। দেখেন এখানে এসে ডোরটা খুলে যাবে। আমাদের কিন্তু অনেকটা উন্নতি করেছে। দেখেন একদম বিদেশি ধাঁচে, একদম ফরেনে যেগুলো আমরা দেখে থাকি একদম সেরকমই একদম একদম করিডোর দিয়ে আটকে। আমরা এখান থেকে হাওড়া স্টেশন থেকে আমরা এসপ্ল্যানেডে যাবো। এখান থেকে একদম দেখেন প্ল্যাটফর্মটা, আর এর নিচে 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 কিন্তু ইয়ে আছে, আমি সেটা দেখাবো এখানে কি আছে। এই যে নিচেই কিন্তু এখানে আছে, লাইনটা এখানে আছে কিন্তু এটা একদম। এই যে আমার গিন্নি আগে আগে চলছে। অসাধারণ, এক কথায় অসাধারণ। এত সুন্দর, এত সুন্দরভাবে তৈরি করছে, ভাবাই যায় না, কল্পনার বাইরে যে একটা মেট্রো স্টেশন দিয়ে এত সুন্দর হতে পারে। সেটা হাওড়া স্টেশনে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা সবাই হাওড়া স্টেশনের নিচে আসবেন, হাওড়া স্টেশনে মেট্রো যাত্রা করবেন, অসাধারণ একটা অভিজ্ঞতা। দেখেন এখানে দেখুন কত সুন্দর। এখানে লিফটও আছে, কিন্তু লিফটে যারা যাবেন অবশ্যই একবার সিঁড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। লিফটেতে যাবেন। এই তো মেট্রো চলে এসছে, এটা যাচ্ছে ময়দানে মেট্রো। দেখেন কত ভিড়, দেখেন এটা হাওড়া ময়দান যাবে। দেখেন অসাধারণ একটা অভিজ্ঞতা আমি দেখাবো, সেটা কত সুন্দরভাবে খুলবে গেটটা। একদম বিদেশি ধাঁচে কিন্তু এটা খুলবে, আমি সেটাই দেখাবো আপনাদের। একদম গেটের সামনে আসছে, খুলে যাবে এবার গেটটা, একদম বিদেশের মতো। বিদেশে যেগুলো হয় একদম বিদেশের মতোই কিন্তু খুলবে গেটটা। দেখেন এই যে খুলে গেল।
কত ভিড় দেখেন একটা। এই যে প্রথমে এখানে করিডোরের যে ডোরটা আছে সেটা বন্ধ হবে, তারপরে প্রথমে মেট্রোর ডোরটা বন্ধ হবে, তারপর করিডোরের ডোরটা বন্ধ হবে। এখানে হাওড়া স্টেশন মেট্রো, ভিতরে কিন্তু মেট্রোটা আছে, প্রচুর ভিড় গাড়িতে, সিগন্যাল দিচ্ছে একটু একটু করে। দেখেন প্রথমে মেট্রোর ডোরটা বন্ধ হলো, তারপর করিডোরের ডোরটা বন্ধ হয়ে গেল। দেখেন অসাধারণ একটা অভিজ্ঞতা। আপনারা অবশ্যই আসবেন, যারা যাত্রা করেন মেট্রোতে, অন্তত হাওড়া স্টেশনটা নেবে অবশ্যই ঘুরে দেখবেন। আমার গিন্নি কিন্তু আমার ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। অত্যন্ত সুন্দর হাওড়া মেট্রো স্টেশন। যারা সিনিয়র সিটিজেন আছেন তারা অবশ্যই লিফট ব্যবহার করবেন, কারণ এতে অনেক স্টেপ আছে, মানে স্টেপ নেই, এখন এক্সিলেটার আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য এক্সিলেটার আছে, অবশ্যই এতে আসবেন। লিফট আছে, লিফটেও আসবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এখানে অত্যন্ত উন্নত মানের প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে সব। দেখুন এই ডোরের সামনে আমাদের ক্লিপ এখানে আছে লেখা, এই যে ডোর, এটা করিডোরের ডোর আছে, এখানে এসে মেট্রোটা দাঁড়াবে। দিয়া ওইখানে বস্তা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে, ব্যাগ নিয়ে। এমনি কোথায় এসছিস? কেমন লাগলো তোর এই মেট্রো দেখে? এই তো ঢুকে গেছে, চলে এসছে মেট্রো। এবার আমরা এটাই যাব। প্রচুর ভিড়। আমার ওটা তুলতে হবে না, আমি এমনি চলে যাবো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং হাওড়া মেট্রো স্টেশনটা দেখার জন্য। থ্যাংক ইউ সো মাচ। সাংঘাতিক ভিড় মেট্রো, বাপরে বাপ। কত ভিড়, প্রচুর ভিড়। হাওড়া ময়দান, হাওড়া মেট্রো, এসপ্ল্যানেড, শিয়ালদা মেট্রো, ফুলবাগান, সল্টলেক স্টেডিয়াম, সল্টলেক কালকে যখন আন্ডার ওয়াটারটা হবে না, আমি তোমার এইটাই তোমার রিফ্লেকশন আসবে, মানে তুমি তোমাকে দেখতে পাবে না, আমার আইফোনে রিফ্লেকশন আমি আমাকে দেখতে পাবো, মানে এরকমটা করবে। এই যে দেখ কাজ দিয়ে দেখ, আমরা যেমন দেখতে পাচ্ছি, তোর ফোনেও তাই আসবে। আমার ফোনে আমি আমাকে দেখতে পাবো না, আমার ফোনে রিফ্লেকশন হয় না। আমরা এসপ্ল্যানেডে না গিয়ে আমরা হাওড়া ময়দানে চলে আসলাম। হাওড়া ময়দান আসলে এই কারণে একটা জার্নি করতেই যাবে, প্রচুর ভিড়, আমি দেখাবো কত ভিড়। সবাই কিন্তু ক্যামেরা বন্দি করছে একদম। আমরা এসপ্ল্যানেডে না গিয়ে হাওড়া চলে এসেছি, হাওড়া ময়দান। দেখেন ভিড়টা দেখেন একবার। আজকে কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে গেছে একদম মেট্রো। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 লোকারণ্য, সবাই নিজের সাক্ষী হতে চাইছে। আজকে প্রথম দিন, দেখেন কত ভিড়। আজকে কিন্তু সবাই নিজেকে একটু মনে হচ্ছে এখানে ফুটবল ম্যাচ হয়েছে, শেষ হয়ে গেছে, এই জন্যে সল্টলেক স্টেডিয়াম থেকে বেরোচ্ছে সব। পুজোয় তাহলে কত ভিড় হবে বলতো? দেখেন কত ভিড়, পুজোয় তো জায়গায় পাওয়া যাবে না, এত ভিড় এখানে।
আমরা কিন্তু পৌঁছে গেছি হাওড়া ময়দানে। হাওড়া ময়দানে চলে এসেছি এখন। আমার গিন্নি চলেছে, রিয়া যাচ্ছে সঙ্গে। কিছুদিন আগে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করেছিলেন। আজকে কিন্তু জনসাধারণের জন্য খুলে গেছে মেট্রো রেল। হাওড়া ময়দান থেকে সেক্টর 5। আমি কিন্তু এসপ্ল্যানেডে যাওয়ার ছিল, কিন্তু আমি চলে এসেছি হাওড়া ময়দানটাকে দেখার জন্য। দেখুন আপনারা কত ভিড়, আর অসম্ভব সুন্দর করেছে। আপনারা সবাই আসবেন অবশ্যই। দেখুন এক্সেলেটারে আবার আমি চড়লাম, এটা অনেক উঁচু আছে। আমি পৌঁছে গেছি একদম হাওড়া ময়দানে। এখানে কিন্তু ফুটবল স্টেডিয়ামটা আছে। আমি কিন্তু অনেক ম্যাচ খেলেছি হাওড়া স্টেডিয়ামে। এই যে হাওড়া স্টেডিয়াম, এখানে চলে এসেছি। হাওড়া স্টেডিয়াম ফুটবল গ্রাউন্ড কিন্তু এই কাছেই আছে, এখান থেকে সামনাসামনি। আমি কিন্তু চলে এসেছি হাওড়া ময়দানে। দেখেন একবার হাওড়া ময়দান অত্যন্ত সুন্দর করেছে। আপনারা অবশ্যই আসবেন, আর হাতে টাইম নিয়ে আসবেন অবশ্যই। এই মেট্রোতে কিন্তু প্রচুর ভিড় হচ্ছে টিকিট পাওয়ার জন্য, আর বেরোনোর জন্য কিন্তু অনেক ভিড়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। থ্যাংক ইউ। হাওড়া ময়দানের পরে আসলাম হাওড়া স্টেশন। প্রচুর ভিড়, এখন প্রচুর ভিড়। হাওড়া স্টেশন থেকে গঙ্গার নিচে দিয়ে যাবে। এই যে গঙ্গার নিচে দিয়ে এখন যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে গেল এখানে লাইটের। ব্লু লাইটসের জন্য এখানে, এটা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, ওই জন্য এখানে কালারটা চেঞ্জ হয়ে গেল বোঝানোর জন্য। যে গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে লাইটের। লাইট জ্বালাইনি ভালো করে, মাছের ছবি টবি দেওয়া আছে। শেষ হয়ে গেল গঙ্গা। ব্লু কালারটা যখন গঙ্গা এসছে, আস্তে আস্তে রেগুলার হয়ে গেল না। The right. Please mind the gap between the train and the platform. अगला स्टेशन महाकाली, दरवाजे दाईं ओर खुलेंगे। পরবর্তী স্টেশন মহাকর, দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি इसके बाद धर्मतला है। হাওড়া স্টেশনের পরে এটা মহাকরণ। দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না। উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। এসপ্ল্যানেডের ভিড়টা দেখেন কেমন ভিড় আজকে। আমরা কিন্তু পৌঁছে গেছি এসপ্ল্যানেডে। হার্ডলি হাওড়া থেকে 5 থেকে 6 মিনিট লাগলো। 5 মিনিটের না, মানে 5 মিনিটের মতো লাগলো, যেটা হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড আসতে 40 থেকে 50 মিনিট লাগতো, সেটা আমরা 5 মিনিটে পৌঁছে গেছি। ভিড়টা দেখুন একবার এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড মেট্রো। আপনারা দেখলেন এসপ্ল্যানেড
মেট্রো গঙ্গার নিচে দিয়ে আসলো। যখন ব্লু লাইট ছিল, যখন লাইট জ্বলছিল তখন কিন্তু। এটা কত উঁচু? একবার দেখুন কত উঁচু এটা। আমরা লাইন চেঞ্জ করছি, এখন আমরা যাব কবি সুভাষ। ব্লু লাইনটা এদিকে আছে, এবার আমরা ব্লু লাইনের দিকে যাব। গ্রিন লাইন থেকে ব্লু লাইন যাচ্ছি। একটু এখানে ব্লু লাইন, গ্রিন লাইন এরকম আছে, আপনাদেরও জানতে হবে ওইটা। আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। আমাদের এই সেই পুরনো মেট্রোটা আমরা নিয়ে গেছি। এসপ্লানেড মেট্রো দেখেন এখানে লেখা আছে। আবার চলে এসেছি এসপ্লানেড মেট্রোতে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।